পত্রিকা থেকে কবিতা পাঠ। পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে প্রগত পত্রিকার উৎসব সংখ্যা 1432। এখান থেকে কয়েকটি কবিতা। প্রথম কবির নাম মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়। শিব নেত্রে সংহার। আজ আকাশে জমাট কালো মেঘ, আজ বাতাসে বারুদ গন্ধ, তোর কণ্ঠ নিগারি দুহাতে, কারা কেড়েছে গানের ছন্দ, কারা লুটেছে ফুলের নির্যাস, পুষে বুকেতে কামনা তৃষ্ণা, শুধু বিষে বিষে নীল অঙ্গ, বুকে নীল কণ্ঠের তৃষ্ণা। ঢেউ নাচায়ে ছুটেছে তটিনী, ভাঙে পাথরে পাথরে লজ্জা, কোনো ফুলসরে জ্বরে নটিনী, পুরে শৌখিন ফুলশয্যা। আজ মহুল মদিরা উল্লাস, কোন রতিবিলাসের স্বর্গে, কই তন্নি নয়নে বহ্নি, ফুঁসে উদ্যত খড়খড়গে। এই শিলিভীত ঘন তমসা, ঢালে নীরবে ললিত ললনা, একই ফাগুনে আগুনে ভুবনে, ছুঁড়ে চকিতে মিথ্যে ছলনা। নাচে উর্বশী নীল মেখলা, উড়ে জন্ম মৃত্যু একাকার, আজি ধ্বংস প্রলয়ে শাসনে, শিবনেত্রে জ্বলিছে সংহার। যশোধরা রায়চৌধুরীর কবিতা ঘোলা জল। ঘোলা জল ও ঘোলা জল, অগাধ কোলাহল, আয়রে মাছ ধরি কুটুম্বক, কোথায় খোলা ঘর কাটছে আলমারি, কর্ণা লুটপাট আহাম্মক, সকল খরখর মধুর মর্মর, কোথাও নেই ধ্রুব দীপ্তি নেই, প্রভূত গর্বর জীবনে ঝরে ঝরে, কেরানি জীবনের তৃপ্তি নেই। শব্দগুলো থাক জটিল উপাদেয়, স্বাধীনতা মানে জানতে নেই, সাধের দায় কই, সাধের দায়ভার, কত যে ভারী লাগে বিবেক এই। আলো আগুনের রক্ষা কার বলো, কে করে দুর্বল পাহারার, তারাও কথা বলে, তারাও ধুয়ে ধরে বেসাতি মিথ্যার বাকি ও ধার। ঘোলা ও ঘোলা জল, নিজের কথা বল, তুই ও কি সৎ নাকি ধান্দাবাজ, বুকে নিজের হাত রাখবি বলে দিস, স্বাধীনতা মানে বিপুল কাজ। ঈশিতা রাদুরীর কবিতা অন্ধকারে আরো। ছিল যা অন্ধকার, তার চেয়েও বেশি অন্ধকারে ঢুকে পড়ছি আমরা প্রতিদিন প্রত্যহ। কোনো গুপ্ত সাংকেতিক ইশারাতে বা প্রবল স্লোগানেও আমরা পারিনি তমসা ভেঙে আলো নিয়ে আসতে। আমরা পারিনি অন্ধকার সাঁতরে কোনো আলোকিত তরঙ্গ এনে দিতে। আমরা আলোর বদলে অন্ধকারে ঢুকে যাচ্ছি আরো প্রতিদিন প্রত্যহ। পূর্বা মুখোপাধ্যায়ের কবিতা অক্ষরজীবী। উদাসীনতা আর স্ববিরোধ তোমার দুই বন্ধু, তাদের হাত ধরে কত নুনের পাহাড় আর সাগর পার হয়ে এখানে বেড়াতে এলে, বিস্ময়বোধক। শিরোপা পড়ো না প্রিয়া, মাথায় ঘাম জমলে শুধু ঘাড় হেলিয়ে পায়ে ফেলে দিও। জীবন আমার, সরো চলো যদি এঁকে বেঁকে কৌতূহলী দুর্বলতা সন্ধানীর চোখ, তোমায় পারবে না পড়তে। উহাদের তরে কিছু ইশারা আর টিকাভাষ্য, হাওয়ায় ভাসিও। ফুল্লরা মুখোপাধ্যায় আকাশ। এতটুকুই চাওয়া ছিল শুধু,
বৃষ্টিগুলো তোমার নামে ঝরুক, ঝর্ণা পাহাড় তোমার নাম ডেকে তোমার চোখে দিঘির আলো পড়ুক। এত চাওয়া শেষ হলো তো কাল রাতে, বললে যখন মেঘের বুকে বাঁচো। সকালবেলা দেখছি জানলা খুলে তুমিই সবটা আকাশ হয়ে আছো। তিলোত্তমা বসু, তুলো ও ডেটলের মতো কিছু লেখা। মেবারের যুদ্ধে চেয়েছিলাম দম্ভকে জয় করতে, পানিপথের দ্বিতীয় যুদ্ধে জয় করেছিলাম সন্দেহকে, তৃতীয় বিশ্বযুদ্ধের শেষে বারুদগন্ধের থেকে খুঁজে এনেছিলাম গেরুয়া, কমলা, সবুজ, সাদা আর নীল রং আমাদের আত্মা। তবু সীমানা অস্থির, অবিরত নিজেরই সঙ্গে যুদ্ধ করে। ঈর্ষা, ক্রোধ, ক্ষমাহীন অন্ধকার কুরুক্ষেত্রের মাঠে আর্তনাদ করে। ক্যাম্প ফেলে রেড ক্রস আর নার্সের পোশাক পরা শুভবুদ্ধির একটি দল ফার্স্ট এড বাক্সের ভিতর থেকে তুলো ও ডেটলের মতো কিছু লেখা যেন বের করে আনে। জয়শীলা গুহ বাগচি, রাত। সমবেত হেরে যাওয়া দেখে হলুদ গাঁদা ফুল হেসে ওঠে, হেসে ফেলে উনুনের ধিকি ধিকি। কিভাবে ব্যাখ্যা দেবে এই মাকড়সা জীবন? নকল এবং নকলের পরিজন সময় জুড়ে টমেটো সাজায়। রাতের আকাশে নাম না জানা তারা আর টমেটোর ভিড়। নামের ধরনটুকুই আসল, বাকিটা আধিপত্য বা হেরে যাওয়া গান। সমবেত অসুখ এখন, সমবেত শূন্যতার কাল। তুমি মৃত্যুও সামলে রেখো। জয়শীলা গুহ বাগচির আরেকটি কবিতা, ঘুম। আনাজের গল্প করতে করতে আকাশে ভিড় করে ফেলে আসা বোধ, সূক্ষ্ম শব্দ, অন্ধকার আমাকে ছেড়ে যাচ্ছে। আমার ঘাম, মজ্জা, চিনচিনে স্নায়ু, ছেড়ে যাচ্ছে হাঁস, জোনাকির কথাবার্তার আলো। অচেনা দিনের মোহ পড়ে থাকে একা। আমি শরীরে বাসি দিন মাখি, আমি শরীরে বাসি দিন মাখি, মাখি গেঁজে খাওয়া আশ্বাস। এক টুকরো ঘুম জলে নেভে, এই দুরান্তের লাইট হাউস ঐশ্বরিক। এলা বসু, স্থিতি। শোক এসে জানান দেয়, ধাক্কা দিয়ে বলে, পারবে নাকি ভালোবাসা নামক ডুব জলে ঝাঁপ দিতে আজও? মাথা নিচু করে ভাবি একদণ্ড, ঠোঁট কামড়াই, ফের সোজা তাকিয়ে বলি, না, হারিয়ে গেছে জীবন থেকে সেসব, ফিরবে না আর। আমিও ফিরব না আর আমার কাছে, রাস্তাটাই হারিয়ে ফেলেছি। খাল, বিল, নদী, নালা পার করে চোখ, তবু কোনো সমুদ্রের ঢেউয়ের আশায় অপলক চেয়ে থাকে। অপলক চেয়ে থাকাই জীবনকে টানে জীবনের কাছে। মন্দাক্রান্তা সেন, নারী। তোমাকে শুধুই দেবী ভেবে গেছি আমরা, তোমাকে শুধুই ভেবেছি আমরা জননী। তোমাকে একটি মানুষ ভাবলে ক্ষতি কি? যার পরিচয় মন, মান আর মননী। তোমাকে পুরুষ ছিন্ন ভিন্ন করেছে,
অথবা সেটাই প্রকৃত পুরুষতন্ত্র, যার লক্ষ্য তো তোমাকে বানানো কেবলই বিকৃত কাম নিবৃত্তির যন্ত্র। কোথায় জননী, ওরা তার মানে জানে কি? ছিঁড়ে খুঁড়ে দেয় তোমার জন্মদ্বারটি। দেবীর অর্থ কার্নিভালের মৎসব, ঢাকের শব্দ ঢাকছে দেবীর আরতি। নও দেবী নও জননী, কেবল নারী তো, অবমাননা সে মানবে না আর অবধারিত। আমরা অনেকগুলো কবিতা পড়লাম। প্রথম কবিতাটি মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়, বাকি সবকটি কবিতাই ঘটনাক্রমে মহিলাদের লেখা। যদিও কবির মহিলা এবং পুরুষ বলে কিছু হয় না, কিন্তু মানুষ হিসেবে তো মহিলা এবং পুরুষ বলে ব্যাপারটা আছে। যখন কিনা সমাজের নানা অত্যাচার অনাচার এসব পুরুষদের দ্বারা সংগঠিত হচ্ছে এবং নারীরা পুরুষদেরকে ধিক্কার জানাচ্ছে, পুরুষদের উদ্দেশ্যে ঘৃণাবোধ ছুঁড়ে দিচ্ছে, অতএব সেক্ষেত্রে নারী পুরুষ ব্যাপারটা আছে। যাই হোক, আমার এরকম কোনো উদ্দেশ্য ছিল না। আমরা এই পরবর্তী পর্যায়ে দুটো তিনটে কবিতা বাদ দিয়ে আবার দেখতে পাবো একদল নারীর লেখা বেশ কয়েকটি কবিতা, কিন্তু সেগুলো আজ আমরা পড়ব না, আমরা অন্যদিন পড়ব। আজকে এই পর্যন্তই। নমস্কার।